নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল মাই ফরচুন স্টোরি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা গতকাল বিকেলবেলা, সন্ধে নয় ঠিক দুপুরটাও গড়িয়ে এসেছে, 2:30-3টে নাগাদ আমরা সোনমার্গ গিয়ে পৌঁছেছিলাম। তো সকালবেলার ভিউটা আমাদের দেখা হয়নি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি দেখালাম যে জানলার ভিতর থেকে আমাদের যে ভিউটা দেখা যায় সেই ভিউটাকে দেখতে সকালবেলার ভিউটা খুব সুন্দর লাগছিল। তারপর আমরা সব স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। কি বলবো, স্নান সারতে যে এত কষ্ট এই প্রথম আমি অনুভব করলাম। এমনিতে শীতকালে স্নান করলে একটা বেশ আলাদা আরাম আসে, জানেন তো, এটা আমি ফিল করেছি। কিন্তু এখানে চান করে আমার যে কি কষ্ট হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। যদিও হোটেল থেকে গরম জলের ব্যবস্থা ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু তাও খুব কষ্ট হয়েছে। এবার আমরা রেডি হয়ে নিয়ে এখানের সিনিক বিউটি এত সুন্দর যে দেখবার লোভ সামলাতে পারলাম না। নিচে দেখলাম গিয়ে যে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তো ততক্ষণ আমরা চলে গেলাম এই সিনিক বিউটিটা নিজেদের চোখে ধরবার জন্য, উপলব্ধি করে আনন্দ পাবো বলে, এবং তার সঙ্গে ক্যামেরাও বন্দি করে আনবো যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আশা করব যাতে আপনারাও এখানে যেতে পারেন। কিন্তু শুধু দেখবেন যে গিয়ে কত সুন্দর ভিউ। যারা গেছেন তাদের তো কোনো কথাই নেই, যারা যাননি তারা চেষ্টা করুন যে একবার কাশ্মীর ঘুরে আসার। আর এই যে দেখুন সকালবেলার এই যে ভিউটা, সবে সূর্যোদয় হচ্ছে, পুরো ছবির মতো লাগছে। আর এখানে এই বরফের পাহাড়টা এত সুন্দর লাগছিল। এই পাহাড়টা সবসময়ই বরফে ভরে থাকে। ওরা বলছিল আশেপাশের যেসব আমরা পাহাড়গুলো দেখছি সেগুলো ডিসেম্বর জানুয়ারি মাসে ওইখানে সব বরফ জমে থাকে। কিন্তু এখন যেহেতু মানে ডিসেম্বর জানুয়ারির পর শীতকাল গেছে, বসন্ত, তারপরে বিশাল গরম। যদিও এবারে বেশ ভালোই বর্ষা হয়েছে বলছিল, কিন্তু তাতেও বরফ গলে গেছে। আর এই যে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে দেখছিলাম এই যে বরফের পাহাড়ের মাথায় 3টে ছোট ছোট যেন টুম, সেগুলো যেন মনে হচ্ছে যে 3টে আসন। এখানে যেন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর যোগে বসে আছে। আমার ব্যক্তিগতভাবে এটাই মনে হচ্ছিল, যেহেতু কৈলাসে শিব থাকে, তো সেহেতু মনে হচ্ছিল যেন শিব বসে ধ্যান করছে আর আমি স্বয়ং চোখে দেখতে পাচ্ছি। যাই হোক, পজিটিভ ভাবনার মধ্যে দিয়ে যদি এগিয়ে যাই, পজিটিভিটি রেখে যদি দেখি, তো দেখতে আরও বেশি ভালো লাগবে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। পজিটিভ ভাব নিয়ে যদি আপনি দেখেন তাহলে দেখবেন আপনার দেখতে বেশ ভালো লাগছে। এই পাহাড়গুলোতেও ছোট ছোট বরফ জমেছে, আর এইখানেই সেই ফ্রেজগুলো হয় যেখানে আগের দিন সবাই গিয়েছিল কিন্তু আমরা যাইনি। আমরা কোনো ফ্রেজেই যাইনি, কারণ বরফ নিয়ে এখন খেলবো এইসবের সময় আমাদের নেই। ছোট বাচ্চা আছে আমার সঙ্গে, ও খুব কষ্ট পাচ্ছিল, ও খুব কান্নাকাটি করছিল এখানে এসে। বুঝলাম এত ঠান্ডায় ও পাচ্ছে না। আর দেখুন সকালবেলা আমাদের কটেজটা দেখালাম, এত সুন্দর লাগছিল। এখানে কিন্তু সব উডেন, কিন্তু যে মারাত্মক ঠান্ডা, বিশাল ঠান্ডায় যে কি অবস্থা হচ্ছিল কালকে আমরাই উপলব্ধি করতে পেরেছি। যেন মনে হচ্ছিল আর দরকার নেই, এখান থেকে কতক্ষণে চলে যাব। কিন্তু সকালের সিনিক বিউটিটা দেখে খুব ভালো লাগছিল। এরপরে আমরা ব্রেকফাস্ট করে চলতে শুরু করলাম আমাদের উদ্দেশ্যের দিকে। মাঝখানে আমাদের একটা করে কমলা লেবু খেতে দিয়েছিল। তো কমলা লেবুটা খেয়ে দেখলাম সাইজটা খুবই ছোট ছিল। প্রথমে তো আমি দেখে হাসাহাসি করছিলাম যে এইটুকুনি কমলা লেবু, দেখা যাক হয়তো টকে ভরা হবে। তারপরে কমলা লেবুটা, আর কমলা লেবুর খোসা ছাড়াতে জানেন তো আমার খুব ভালো লাগে। যে কোনো ফলেরই খোসা ছাড়িয়ে ছাড়িয়েই যেটা মুখে দেওয়া যায় সেই ফলগুলো আমার খুব ভালো লাগে। যেমন কমলা লেবু, লিচু, এই রকম সব টাইপের ফলগুলো। তো একটা খেলাম, খেয়ে দেখলাম বেশ মিষ্টি। তো কমলা লেবুটা বেশ বাইরের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে
আর খেতে খেতে বেশ এনজয় করতে করতেই যাচ্ছিলাম। মনটা বেশ খুশিতে আনন্দে ভরে উঠছিল। এরপর আমাদের একটা দোকানের সামনে দাঁড় করালো, যেখানে ড্রাই ফ্রুটসের দোকান। তো সেই দোকানটায় আমরা এলাম, কিন্তু এই দোকানে জানেন তো প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আর এই জায়গাটাই হচ্ছে, কাশ্মীরটাই হচ্ছে ড্রাই ফ্রুটসের জায়গা। এটা হচ্ছে আখরোটের, বিশেষ করে আখরোটের জন্য স্বনামধন্য জায়গা। তো এখানে প্রত্যেকটা দোকানে দোকানেই আখরোট বেশ ভালোভাবে বিক্রি হচ্ছিল, আর ড্রাই ফ্রুটসও খুব বেশি বেশি বিক্রি হচ্ছিল। ড্রাই ফ্রুটস আর আপেলের জন্যই কাশ্মীরটা বিখ্যাত। তো প্রত্যেকটা দোকানেই গিয়ে প্রায় ড্রাই ফ্রুটস দেখছিলাম। এটা ওরা রেখে দিয়েছে যে প্যাসেঞ্জার এলে এরা টেস্ট করে দেখাবে। আর দেখুন কিভাবে প্যাকেট করে রেখে দিয়েছে, যে যেরকম প্যাকেট চাইবে তাকে দিয়ে দেবে। এখানে অনেক বিউটি প্রোডাক্টও পাওয়া যাচ্ছিল। আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়। কিন্তু আর এই যে ইনি আমাদের আখরোট চেনাচ্ছিল, যে কোন আখরোটটা দেখবেন খুব ভালো, যেটা চাপ দিলে ভেঙে যাচ্ছে, সেটা জানবেন একদম হাই কোয়ালিটির আখরোট। আর যেটা অনেক কসরত করে ভাঙতে হচ্ছে, সেটা জানবেন লো কোয়ালিটির আখরোট। তো আখরোটগুলো আমাদের চেনাচ্ছিল, টেস্ট করাচ্ছিল, आपने मैम ये ट्राई ভালোই किया লাগছিল। सिकरब है ये रोज वाटर है इंस्टाग्राम सारा यहीं पे बनता है ये फेस वॉश है ये बस इसको यहाँ से जाकर इंस्टाग्राम पे चढ़ाना है। हाँ सीरम भी है अपना हाथ दीजिए इसकी इंस्टेंट चेंज है इसकी इंस्टेंट चेंज है आप भी लगाए ना मैम जैसे हम फेशियल करते हैं ना वीकली करते हैं या मंथली 1-2 बार करते हैं तो बहुत सारी क्रीम्स लगाते हैं हम इसको घर में लगा सकते हैं वीकली वीक में 1-2 बार इसकी इंस्टेंट चेंज है जितनी भी डर्ट होती है धूल होती है वो निकल जाती है इसमें सैफरन ऐड होता है कंपेयर कीजिए अपने फ़ोन से ही फिर लास्ट में देखिए इसकी इंस्टेंट चेंज है 10-20 रुपीज कम भी कर सकते हैं ডিসকাউন্ট করে নেয়। है ना मैंने बोला ये 440 का ओरिजिनल प्राइस है तो हम 10-20 आपको कम दे सकते हैं कितना दे 10-20 उससे ज़्यादा এরপর ওরা জোর জাবস্তি করে বিউটি প্রোডাক্টগুলো আমাদের দিয়ে ট্রাই করাতে দাঁড় করালো। আমি তো ইচ্ছাই করছিল না দাঁড়াবো, তাও ওরা জোর জাবস্তি করালো। সর্দিকেও বলছিল, সর্দি তো করলোই না। তারপরে প্রোডাক্টগুলো দেখলাম বিশাল দাম। জিজ্ঞেস করলাম, বলল যে 10-20 টাকার মতো ডিসকাউন্ট দিতে পারে, এর বেশি ওরা দিতে পারবে না, প্রোডাক্টের এমআরপি ফেলা আছে। তো কী আর করবো, আমি আর ওখান থেকে নিই, আমার ইচ্ছাও ছিল না, কারণ এখন আমার কাছে সময় নেই বিউটি প্রোডাক্ট মেখে বসে থাকার। তো এইভাবেই আমরা ওখান থেকে লাঞ্চ সেরে বেরিয়ে এলাম। ও পাশেই একটা ওরা জায়গা দিয়েছিল। তো এবারে এসে এই যে ভেড়া চড়ানো দেখছি, এরম তো কোনো দিন নিজের চোখে দেখিনি। আমার এটা খুব ভালো লাগলো, তাই ক্যামেরা বন্দি করে ফেললাম। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছেন তাদের বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজকে এই পর্যন্ত, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।